আপনি কি ব্যথায় জর্জরিত কিংবা প্রতিবন্ধী বা প্যারালাইসিস নিয়ে চিন্তিত? আপনাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিতে আমরা নিয়ে এসেছি বাংলাদেশেই আধুনিক চিকিৎসা সেবা কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট। এর মাধ্যমে আমরা অপারেশন ছাড়াই আন্তর্জাতিক মানের চিকিৎসা প্রদান করে থাকি। আমাদের চিকিৎসা সমূহ কোমর ব্যথা, হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা, ফ্রোজেন শোল্ডার, প্যারালাইসিস, আর্থ্রাইটিস, স্পোর্টস ইনজুরি, আঘাতজনিত ব্যথা, মুখ বাঁকা, হিপ জয়েন্টে অ্যানকোলাইজিং। ইন্ডিয়া ও ঢাকা পঙ্গু হাসপাতাল থেকে প্রশিক্ষণপ্রাপ্ত ডাক্তার অলিজাতুর রহমান দ্বারা পরিচালিত। তাই আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। ঢাকা ল্যাব ভবন, 2য় তলা, 1/20 হুমায়ুন রোড, মোহাম্মদপুর, ঢাকা। সোহরাওয়ার্দী হাসপাতালের বিপরীতে। ফোন 01795 018603 01630 284331।